ओम शांति। आजकल प्रश्न, गंगा स्नान कर ले कि हमादेर पाप धुए जाए? तो उत्तर देखुन, जखन आमरा गंगा स्नान करछी तखन काके स्नान कराच्छी? शरीरटाके, ताई ना? एखन देखबो कर्म के करे, आत्मा ना शरीर? तो आमरा कि बोली धर्मात्मा, पुण्यात्मा, पापात्मा, ताई ना? अर्थात कर्म के करे? आत्मा करे। ताई बला हय आत्मा माने पापात्मा, अर्थात पाप कर्म करेछे, पुण्यात्मा अर्थात पुण्य कर्म करेछे। सुतरां आत्मा कर्म करे शरीर द्वारा, ताहले पुण्य करे आत्मा, आबार पाप जदि करे सेटाओ आत्मा। ताहले पाप कार धोया उचित, आत्मार ना शरीरेर? आत्मार। किन्तु गंगाय जखन आमरा स्नान करछि गंगार जले, तखन तो शरीरटा स्नान करछे, किन्तु आसले तो आत्मार पाप के आमार धुते हबे। ताहले आत्मार पाप तो गंगार जले स्नान करे धोया जाए ना, ताई ना? आत्मा शरीर द्वारा कर्म कराय, तो आत्मा पाप करले आत्माके पापेर प्रायश्चित करते हबे, आबार आत्मा पुण्य करले तार फलो आत्माई भोग करे शरीर द्वारा। ताहले आत्मा पाप करेछे, ताहले आत्माके एखन परिष्कार करार जन्य अर्थात पाप मुक्त करार जन्य कि करा उचित? गंगार जले स्नान तो आत्मा करते पारबे ना, कारण आत्मा आत्मा जले भेजे ना, आत्माके पोड़ानो जाए ना, आत्माके काटा जाए ना, ताई ना? आत्मा होच्छे अजर, अमर, अविनाशी। आत्मा प्रत्येक शरीरेर मध्ये आत्मा आछे, आर आत्माय कि करछे? शरीरके दिए कर्म कराच्छे, कर्म करछे। ताहले आत्मार पाप धोवार जन्य आमादेर कि करते हबे? आत्मार पाप धोवार जन्य आमादेर गंगार जले स्नान करले हबे ना, आमादेर ज्ञान गंगा अर्थात परमात्मा जे ज्ञानेर सागर, तिनि जे ज्ञान दिच्छेन सेई ज्ञानटा आमादेरके धारण करते हबे। तो एखाने ओई गंगार कथा बला हयनि जे गंगार जल आमादेर ज्ञान गंगाय स्नान करते हबे। आत्मा जखन परमात्मार ज्ञान निजेर जीवने धारण करबे, तखन अटोमेटिक आत्मा पवित्र हये जाबे। आत्मार मध्ये समस्त पाप तखनी नाश हबे जखन आत्मा तार पिता परमपिता परमात्माके स्मरण करबे। तो आमरा तो भगवान बोले डाकछि, ताई ना? भगवानके डाकछि, किन्तु भगवानके तो चिनते हबे, ताई ना? तो आमरा कि बोली जदा जदा हि धर्मस्य ग्लानि भवति भारत, अर्थात जखन जखन भारते धर्मेर ग्लानि हय, शुधु भारते ना पुरो विश्वे, तखनी भगवानके पृथिवीते आसते हय। तो बर्तमाने परिस्थिति देखे आमादेर मने होच्छे ना जे एखनि धर्मेर ग्लानि होच्छे? धर्मेर ग्लानि अर्थात कोन धर्मेर ग्लानि? धर्मेर ग्लानि माने हिंदू धर्मेर ग्लानि बा मुस्लिम धर्मेर ग्लानि? ना, धर्मेर ग्लानि अर्थात आत्मार धर्मेर ग्लानि। आत्मार जे धर्म, आत्मार धर्म कि? शांति, पवित्रता, सुख, आनंद, ज्ञान, शक्ति, प्रेम। तो এই ধর্মের যখন গ্লানি হয়, অর্থাৎ প্রেমের পরিবর্তে হিংসা, শান্তির পরিবর্তে অশান্তি, আনন্দের পরিবর্তে দুঃখ, হ্যাঁ, সুখের পরিবর্তে দুঃখ, তখনই পরমাত্মাকে পৃথিবীতে আসতে হয়। যে ধর্মের গ্লানি যখন হয়, তখন পরমাত্মা এসে অধর্মের নাশ করিয়ে এক সত্য ধর্মে স্থাপনা করে। সেই ধর্ম হলো আদি সনাতন দেবী দেবতা ধর্ম। তো পরমাত্মা এখন পৃথিবীতে চলে এসেছে, পরমাত্মা নিরাকার জ্যোতির্বিন্দু। পরমাত্মা এখন বলছেন যে আমাকে চেনো, দেহসহিত দেহের সব ধর্ম ত্যাগ করো, তুমি দেহ নয়, তুমি একটা আত্মা, জ্যোতিস্বরূপ, তুমি অজর, অবর, অবিনাশী, এক চৈতন্য সত্তা। তুমি অনেকবার শরীর ধারণ করেছো, আবার শরীর ছেড়েছো। শরীর যখন ধারণ করেছো তখন বলা হচ্ছে জন্ম হচ্ছে, আবার শরীর যখন ছাড়ছো তখন বলা হচ্ছে মৃত্যু হচ্ছে। কিন্তু শরীরের
বিনাশ হচ্ছে, আত্মার তো বিনাশ হচ্ছে না। তো আত্মা যেরকম যেরকম কর্ম করছে এক শরীরে, সেরকম সে সেই শরীর ছাড়ার সময় সেই কর্মটা সাথে নিয়ে পরের জন্মে আবার তার পরের শরীরে জন্ম হচ্ছে। যেরকম কর্ম করেছে সেই অনুযায়ী সে শরীরও পাচ্ছে, সেই অনুযায়ী তার সংস্কার হচ্ছে। তো এইভাবে জন্ম মৃত্যুর চক্রে আত্মা আস্তে আস্তে কী হয়েছে, আত্মা কলিযুগের শেষে চলে এসেছে। সত্যযুগ থেকে এইভাবে আত্মা কর্ম করতে করতে, রোল প্লে করতে করতে কলিযুগে চলে এসেছে। তো আত্মা এখন কি বিকর্ম করে ফেলেছে? সত্য ত্রেতায় তো আমাদের কোনো পাপ কর্ম হয় না, কিন্তু দ্বাপর যুগ থেকে আমরা দেহভানে চলে আসি, আমরা ভুলে যাই যে আমরা আত্মা। তখন আমরা দেহভানে, অর্থাৎ দেহভান অর্থাৎ পাঁচ বিকার, পাঁচ বিকার কী কী? কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এই পাঁচ বিকারের বশীভূত হয়ে তখন আত্মা কর্ম করা শুরু করে দেয় দ্বাপর যুগ থেকে, দ্বাপর আর কলি। তাই আত্মা যা কর্ম করছে সেটাই বিকর্ম বা পাপ কর্ম হয়ে যাচ্ছে। তাই এখন সময় যে সেই পাপ কর্মের প্রায়শ্চিত্ত করার, অর্থাৎ সেই যে বিকর্মগুলো সেই বিকর্মকে নাশ করার সময় এখন এসেছে। তো এই সময়ই পরমপিতা পরমাত্মা নিরাকার জ্যোতির্বিন্দু শিব বাবা পৃথিবীতে এসে বলছে, বাচ্চা। কেন বাচ্চা বলছে? কারণ আমরা সবাই পরমাত্মার সন্তান। আমরা বলি না আমরা সবাই ভগবানের সন্তান? তো আমরা সত্যি আত্মারা পরমাত্মার সন্তান। তো পরমাত্মা আত্মাদেরকেই বলছে যে তুমি তো দ্বাপর যুগ থেকে অনেক পাপ করেছ, দ্বাপর কলি এই দুই যুগে তুমি এত পাপ করেছ যে সেই পাপ তুমি এখন নাশ করার জন্য আমার জ্ঞানটা শোনো আর আমাকে স্মরণ করো, নিরাকার জ্যোতির্বিন্দু রূপে আমাকে স্মরণ করো, তাহলেই তোমার পাপ নাশ হবে। গঙ্গার জলে যদি স্নান করে আমাদের পাপ নাশ হতো, তাহলে এই যে এত এত সংশোধনাগার, যেটাকে জেলখানা বলছে, তাহলে এত যে মানুষ অপরাধ করছে, তো তাদেরকে সংশোধনাগারে নিয়ে যাওয়ার কী দরকার? তাদের তো গঙ্গা জলে স্নান করালেই তাদের পাপ ধুয়ে যাবে। তাহলে এটা তো প্রবাদ আছে, গঙ্গায় স্নান করলে পাপ ধুয়ে যায়। তাহলে তার পাপ ধোয়া নিয়ে কথা, তাহলে কেন তাকে গঙ্গায় স্নান না করিয়ে জেলখানায় অর্থাৎ সংশোধনাগারে তাকে নিয়ে যাচ্ছে? তার মানে নিশ্চয়ই ওই গঙ্গায় স্নান করে পাপ ধোয়া যায় না। তো কোন গঙ্গা? বাবা বলছে যে জ্ঞান সাগরের মুখ থেকে, জ্ঞান সাগর শিব বাবা এখন প্রজাপিতা ব্রহ্মার তনে অবতরিত হয়ে তার মুখ দিয়ে কী করছে, জ্ঞান প্রবাহিত করছে, জ্ঞান গঙ্গার প্রবাহিত প্রবাহ হচ্ছে এখন। সেই জ্ঞান গঙ্গায় যদি আত্মা স্নান করে, অর্থাৎ সেই জ্ঞান যদি পর আত্মা শোনে, তবেই কী হবে, তার মধ্যের পাপ নাশ হবে, আর পরমাত্মাকে স্মরণ করলে আত্মার বিকর্ম বিনাশ হবে। তাহলে আজকে আমরা জানলাম যে কোন গঙ্গায় স্নান করতে হবে আমাদের, জ্ঞান গঙ্গায়। পরমাত্মা জ্ঞানের সাগর, তার থেকে জ্ঞানের প্রবাহ হচ্ছে এখন। যেই জ্ঞানের দাম, জ্ঞানের দাম কি, লাখ লাখ রুপেয়া, বাবা বলে লাখ লাখ টাকা, এক একটা জ্ঞান রত্ন। তো সেই জ্ঞান রত্ন জীবনে ধারণ করলে আমরা কত মহান হয়ে যাব। আমরা আবার নারী থেকে লক্ষ্মী আর নর থেকে নারায়ণ হয়ে যাব, অর্থাৎ সত্যযুগের দেবী দেবতা হতে পারব। তাহলে এখন সময় আমাদের নিজেকে আত্মা ভেবে পরমাত্মাকে স্মরণ করা, তাহলেই আত্মার সমস্ত বিকর্ম নাশ হবে। ওম শান্তি।